আজ কিন্তু আমার জীবনের একটা দারুণ আনন্দের দিন। এতদিন উইদাউট লাইসেন্সে গাড়ি চালালেও আজ কিন্তু লাইসেন্সের এক্সামের কাগজ আমার হাতে। এটা ভেবে আমার দারুণ মজা হচ্ছে যে সামনের গোয়া ট্রিপটাতে আমি নিজে ড্রাইভ করে যাবো। চলো বোনকে টাটা করে র্যাপিডোতে তুলে দিলাম আর আমি তো উঠলাম তার বাইকে। আমাদের আজকে এক্সাম পড়েছে আরিপুর আরটিওতে। আমি এর আগে কখনো কলকাতা হাইকোর্টে আসিনি। এই জায়গাটাতে আজকে এক্সাম হবে আর ইনি হচ্ছেন আমাদের ট্রেনার। গিয়ে দেখি এখানে একটা লম্বা লাইন পড়েছে ফটো তুলে সিগনেচার করার জন্য। সব কাজ ওদিকে কমপ্লিট করে লাঞ্চটাও করে নিলাম। ফার্স্টেই তো হচ্ছে বাইকের এক্সাম, দেন হবে গাড়ি। এক্সামের এখানে ফটো তোলা যায় না, তাই বোন দূর থেকে একটা ভিডিও করেছিল। চলো এক্সাম দেওয়া আমার কমপ্লিট। খুব ভালো হয়েছে এক্সাম, সবকিছু ভীষণ সহজ ছিল। খুব তাড়াতাড়ি আমিও লাইসেন্স পেতে চলেছি। টাটা।